ব্যাক টু আওয়ার চ্যানেল। আবার আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমাদের মনা আজকে একটা আন্টি দিতে ঘরে এসেছে। দেখুন কত মজা করছি। এতক্ষণ কত চিল্লা ছিল, কিন্তু এখন খাওয়া দাওয়া হয়ে গেছে বলে ওর কত আনন্দ হচ্ছে। কত আনন্দ হচ্ছে গো তোমার। বাবা কি হলো গো, কি হলো? আমাদের মনা যখন ওখানে গেল না, একটু ভয় ভয় পাচ্ছিল, খালি আমার কাঁধে উঠে বসেছিল। কিন্তু খাওয়া দাওয়ার পরে আমার এত আনন্দ হচ্ছে, আমি কি বলবো আপনাদের এখানে দেখতেই পাচ্ছেন কত আনন্দ করছে ওখানে গিয়ে। আর মুখে কত আওয়াজও করছিল, কিন্তু ওখানে অনেক কথাবার্তা হচ্ছিলো, তো আওয়াজ হচ্ছিলো প্রচুর, ওই জন্য আমি সাউন্ডটা দিতে পারলাম না, নাহলে আপনারা শুনলে আপনারা অনেক হাসতেন। আমাদের মনে হয় যেখানেই যায় না কারোর সাথে বন্ধুত্ব ঠিক করেই নেয়। তো আজ এখানেও গেছে। হ্যাঁ, আমার বোনের বয়সে, আমার থেকে বয়সে ছোট, তাদের সাথেও বন্ধুত্ব করে নিয়েছে। আর আমার মনে না কারোর সাথে কাউকে কামড়ায় না গো, ছোটো থেকে আমাদের সাথে আছে, তো মানে খাঁচাই থাকে না, ঘরেই থাকে, ঘোরাফেরা করে, তো অতটাও কাউকে কামড়ায় না, মানুষের সাথে মিলেমিশে ও থাকতে পারে। তো ওখানেও দেখুন কি সুন্দর কিস করছে। করো করো করো, ও দেখবে করবে। একটু যাও, একটু যাও। হ্যাঁ করো করো। आगे जाओ, थोड़ा सा आगे जाओ, थोड़ा सा आगे जाओ। মজা মনের সাথে আনন্দ করে আমরা এখন বাড়ি ফিরছি। বাড়ি ফিরতে প্রায় 8:30 নাগাদ হয়ে গেছিলো। রাস্তায় অনেক লোকজন আছে, তো আমি ভয়ে ভয়ে একটু ভিডিও করলাম। দেখতে পাচ্ছেন এখন আমরা রাস্তার মধ্যে আছি। এক ভাবি আমাকে কিনছিল বাজারে, দোকানে, তো এখানে একটু দাঁড়িয়েছিলাম বলে ভিডিওটা শ্যুট করা হলো। দেখছেন আমাদের মনা চুপচাপ দাঁড়িয়ে আছে। ও বাইরে কোনোদিন এরকম খোলামেলাভাবে বেরোয় না, ঘরের মধ্যেই থাকে, তো তাই বাইরে বেরিয়েছে, কতটা ভয় পাচ্ছে। আমাদের মনে এখন বাড়ি চলে এসেছে, দেখুন। কি হলো? চলো ওইখানে উঠে বসে বলো, এইখানটাতে বসবে, এই দরজাটাতে। নরম করে কামড়াতে নিয়ে যাও, এটাতে উঠে পড়ো। দেখুন উঠে পড়লো, দেখুন উঠে পড়েছে এখানে। হ্যাঁ তুমি উঠে পড়েছো তো। ওখানে খাওয়া দাওয়া করে নিয়েছে, এবার ও ঘুমোবে। খাওয়া দাওয়ার ভিডিওটা আপনাদের এখানে দিতে পারিনি, ওখানে অনেক সবাই ছিল, তো ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় করলাম না। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।
খাওয়া গেল? আর খাবে না? আমার কুটুম বাড়ি থেকে ঘুরে এসে ফেলে দিল। কুটুম বাড়ি থেকে ঘুরে এসে পানির টেস্টটা পেয়ে গেছিল। হ্যাঁ বাবা, বদমাইশ। কেমন দেখছে? আচ্ছা আমি লাইট বন্ধ করে দিচ্ছি, তোমরা ঘুমিয়ে পড়ো। হ্যাঁ সরি তুমি মনে করো মা। হ্যাঁ ওইখানটায় বসেছিল, কিন্তু ওইখানটায় ওই বসেছিল বলে চিল্লাচ্ছিল, তাই আমি এখানটায় ওকে বসিয়ে দিলাম। দিয়ে আমি পানি খাচ্ছিলাম, ও আমার দেখে পানি খাবো বলে কেমন করছিল। দিয়ে আমি ওকে পানি খাওয়ালাম, দেখতেই পেলেন আপনারা কেমন করে পানি খাওয়ালাম। ও এইভাবেই এই বোতলে সিপি করে পানি খায়।